ও, লেবু সুঘ্রাণ মনকে অনেক প্রশান্তি এনে দেয়। প্রিয় গাইস, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কীভাবে ছাদে বৃষ্টির মাঝে আপনি গাছকে সঠিকভাবে পরিচর্যা করবেন। বৃষ্টি গাছের জন্য অনেক প্রয়োজনীয় একটি, কিন্তু বেশি বৃষ্টি হওয়ার জন্য গাছের জন্য মারাত্মক হুমকি বয়ে আনতে পারে। এই থেকে আপনার গাছকে কীভাবে রক্ষা করবেন এবং গাছকে কীভাবে পরিচর্যা করবেন সে সম্বন্ধে আপনার ভিডিওর মাঝে তুলে ধরা হবে। এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, এবং ভিডিও দেখে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এবং যদি চ্যানেলটি ভালো লাগে এবারে তাহলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। হ্যালো প্রিয় গাইস, আপনার বর্ষার মাঝেও আপনার গাছকে কীভাবে সুন্দর ও স্বাভাবিক অবস্থায় রাখবেন এবং গাছকে সুস্থ রাখবেন, যার ফলে এরকম ফল দেবে জোবা জোবা। মাত্র 3টি সহজ ও ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলেই আপনার গাছ থেকে এরকম জোবা জোবা ফল নিতে পারবেন। আমাদের ভিডিওটা সম্পূর্ণই দেখুন, তাহলে সহজেই বুঝতে পারবেন। আমাদের এখানে দেখা যাচ্ছে থাই আমরা গাছ, এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর যেগুলো মুকুল আসছিল প্রায় ম্যাক্সিমাম মুকুলি থেকে আমাদের ফল আসতেছে ছোটো দানার মতো, কিন্তু এখানে আরেকটু সাইজ বড়। আবার এখানে যদি আমরা আরেকটু নিয়ে দিই একটি আরেকটু সাইজ বড়। আবার এখানে মুকুল আসতেছে, এবং এইদিকে যদি আরেকটি আনি তাহলে দেখতে পাচ্ছেন এগুলো আরেকটু সাইজ বড়। আবার এইদিকে যদি আরেকটু আনি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফল প্রায় পরিপক্কর দিকে। আমরা গাছটি একটু জুম করে দেখাচ্ছি, গাছটি কিন্তু ছোটো কিন্তু ফল অনেক আসতেছে। এই বর্ষার মাঝে আপনার গাছ থেকে এরকম কীভাবে ফল নিতে পারবেন, চলুন আমরা ঘরোয়া 3টি পদ্ধতি অবলম্বন করলেই আপনাকে এরকম বর্ষার মাঝে গাছ সুস্থ রাখবেন এবং গাছ থেকে সুন্দর এরকম জোপা জোপা ফল নিতে পারবেন। 1 নম্বর সহজ পদ্ধতি হলো টবে ফল ফ্রুট গাছ চাষ করলে অবশ্যই আপনাকে জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে গাছের গোড় থেকে 6 ইঞ্চি পরিমাণ মাটি সরিয়ে নতুন গোবর মিশ্রিত মাটি সার প্রয়োগ করতে হবে। বৃষ্টির সময় কোনো ক্রমে গাছের গোড়ায় সার প্রয়োগ করা চলবে না, এ থেকে আমাদের গাছ আরও বিপদে ফেলতে পারে যদি বৃষ্টির সময় আমরা সার প্রয়োগ করতে। সেম পজিশনে আমরা এই ডালিম অথবা আনার গাছেও একই পরিচর্যা নিয়মাবলী করেছি। আমাদের ডালিম গাছেও এরকম ডালিম আসতেছে এবং ফুল আসছে। নাম্বার 2 সহজ গোড়া উপায় হলো, আমরা যদি টবে এরকম ফল ফ্রুট গাছ চাষ করি তাহলে অবশ্যই আমাদের নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকতে হবে। টবের উপরে কোনো ক্রমে বৃষ্টির পানি জমে থাকতে দেওয়া যাবে না, এবং টবের নিচ দিয়ে অনেক ছিদ্র রাখতে হবে। নিষ্কাশনের জন্য কয়েকটা ছিদ্র রাখতে হবে, যার ফলে টবের উপরে যত বৃষ্টি হোক পানি নিষ্কাশন হয়ে নিচ দিয়ে চলে যাবে এবং গাছকে তরতাজা রাখবে এবং অনেক সুন্দর ফল দেবে বর্ষার মাঝেও। যেহেতু বৃষ্টির পানিতে নাইট্রোজেন এবং অ্যাসিডিটি থাকে, কোনো ক্রমে বৃষ্টির সময় গাছে সার প্রয়োগ করা যাবে না, যার সার প্রয়োগ করলে যা গাছ আরও অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে, গাছটি মারাও যেতে পারে। 3 নম্বর সহজ উপায় হলো, আপনার বৃষ্টির মাঝেও বৃষ্টি হয়ে যাওয়ার পরে আপনার গাছকে নিয়মিত দেখভাল করতে হবে এবং দেখতে হবে গাছে কোনো পোকা অথবা ছত্রাকনাশক জমছে কিনা। যদি গাছে এরকম পোকা ও ছত্রাকনাশক জমে তাহলে অবশ্যই আপনাকে জৈব বালাইনাশক ছত্রাকনাশক দমন করার জন্য স্প্রে প্রয়োগ করতে হবে। এতে যদি কাজ না হয় তাহলে আপনার রাসায়নিক বালাইনাশক প্রয়োগ করতে হবে, এবং এ থেকে সহজে আপনি পরিত্রাণ পাবেন। এই বালাইনাশক যে কোনো কীটনাশক দোকানে পাওয়া যায়, এটা অ্যাভেলেবেল। আরেকটি গাছ আমরা দেখাচ্ছি সিডলেস লেবু গাছ। আমাদের এখানে দেখালাম আমরা গাছ। আমাদের প্রতিটি গাছ দেখুন, আমরা এই 3টি পদ্ধতি অবলম্বন করেছি, তা আমাদের প্রতিটি গাছ সুস্থ ও স্বাভাবিক অবস্থায় আছে এবং গাছে অনেক ফলন ভালো। আমাদের এই ডালিম গাছ দেখতে পাচ্ছেন, এখানে ফলন আসতেছে, এখানে ফলন আসতেছে, তারপরে এখানে ফলন আসতেছে। গাছ কিন্তু অনেক ছোটো, তারপরে যতটুকু ফলন আসতেছে বেশ ভালো এবং আশানুরূপ ভালো। আমাদের এগুলো লেবু গাছ, এগুলো লোকাল যে লেবু গাছ আছে সেই লেবু গাছের জাত, এই গাছের জাত অনেক ভালো। আমাদের আরেকটি গাছে নিয়ে আসলাম, এটি হলো আমাদের সিডলেস লেবুর গাছ। আমাদের এখানে কলম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের কলম। এখানে আমাদের গাছের ফলন অনেক ভালো, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফলন। আমরা সেম পদ্ধতিতে সব গাছের আমরা এই কার্যকরী পদ্ধতি গ্রহণ করছি, যার ফলে আমাদের গাছ অনেক সুন্দর এবং তরতাজা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, গাছটি অনেক সুন্দর। এখানে কলম দেওয়া হয়েছে, আপনাদের দেখাচ্ছি আরেকবার। এখানে আমাদের লেবু আসতেছে 12 মাসে সিডলেস লেবু গাছ। এটাও এখানে একটু সাইজ ছোটো, কিন্তু আরেকটি সাইজ দেখতে পাচ্ছেন এই যেখানে আমাদের মুকুল আসতেছে। প্রতিটা ডুকায় আস্তে আস্তে এরকমভাবে মুকুল আসে ভরে যাবে। এদিকেও আসতেছে, এদিকেও আসতেছে। মাত্র আমি যেভাবে 3টি ওয়ে বললাম, 3টি ঘরোয়া পদ্ধতি উপায় বললাম, আপনার টবে যদি এরকম গাছ রোপণ করেন তাহলে 3টি
পদ্ধতিতে বর্ষার মাঝে অবলম্বন করবেন, আপনার গাছ অনেক সুন্দর থাকবে। এক কথায় ঠিক কথায় খেয়াল রাখবেন, বর্ষার মাঝে আষাঢ় মাস অথবা শ্রাবণ মাস এই 2 মাসে কখনোই গাছের গোড়ায় সার প্রয়োগ করা যাবে না। যেহেতু বৃষ্টির পানিতে নাইট্রোজেন এবং অ্যাসিড উপাদান থাকে, এই জন্য গাছের গোড়ায় কোনো ক্রমেই সার প্রয়োগ করা যাবে না, স্বাভাবিক অবস্থায় রাখবেন। এবং যা সার প্রয়োগ করার, কীটনাশক প্রয়োগ করবার জ্যৈষ্ঠ মাসের 15 দিন হতেই আপনি প্রয়োগ করবেন। এই পদ্ধতি অবলম্বন করলে তাহলে আপনার গাছ অনেক ভালো থাকবে। প্রিয় গাইস, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করুন, এবং কোনো ভিডিও দেখে মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন।